সে বছর এমনি এমনি দেখেছিলাম বরফ মোড়া পাহাড়ের মাথায় কেমন করে এক সকালে ঝুপ করে ওঠা সূর্য তাক লাগাতে পারে স্বর্ণালী অলিখিত দরবারে, যেন আসমানি গহ্বরে সে ভ্রমর সমান উড়ন্ত প্রাণ। এক আঁচলা বুকের ভিতর জমতে থাকে যার শীত আর শ্যাওলা ধরা কান্নাকাটি, বহমান মিথ্যেদের সকাল দুপুর পুকুর পাড়ের আড্ডায় অক্লান্ত যে শোনায় ভোরের নিঃসঙ্গ আজান। হে বছর আর তেমন শ্বাস রোধ করা শীত এলো কই বলো? গেল বছরে তোমার খেলার ছলে দেওয়া বেশ হালকা চাদরখানি গায়ে মেখেই দিব্যি তো পেরিয়ে যেতে তাই পারলাম ঘুম পাড়ানি সে সোপান। খালি পাতাদের এদিক ওদিক ফেলে রাখতে নেই অনাদরে, গরম চায় চুমুক দিতে দিতে মনে আছে তুমি বলেছিলে সে বছর বরফ মানুষের বুক ছুঁয়ে পরম মমতায়। তোমার কথায় ভর দিয়েই দেখছ তাই কেমন করে শুধু লিখে গেলাম অবহেলায় একের পর এক ক্লান্তির বহু বচন এবং অন্য সমাপতনের আখ্যান। শেষ বলে কিছু হয় না, তুমি লিখেছিলে একদিন সাদা সভ্যতার তর্জমায়, সেই বিশ্বাস নিয়েই তাই রইলাম শহর ফেলে আসা বহু দূরের এই সংযোগ স্থাপনহীন নির্বাসনে, একা একাই ভঙ্গুর চেতনায় মাটির তৈরি ঘর বেঁধে আমরণ। তুমি থেকো না হয় সর্বনেশে ঘুমের ঘোরেই সেই বিকেলে আটক হয়ে, কেমন মন ভালো করা রচনাদের অন্তঃস্থলে ভাঙন ধরিয়ে যেখানে আরেকবার বছর শেষের পরে ঘটে চলে নতুন যুগের সমাপতনের নিরাশাহীন নির্নিমেষ উদাহরণ। আমার কিন্তু বেশ মনে আছে সেই দিনের এক পক্ষকাল আগেই কোনো অজানা সুরঙ্গ পথের গভীরে জমতে থাকা শ্যাওলাদের হাতছানিতে সাড়া দিয়ে আমার হারিয়ে যাওয়ার কথা ছিল, তুমি শুধু রাজি হওনি। বুঝেছ তো কবের কথা বলছি? সেই দিনের যেদিন ঠিক ব্রহ্ম মুহূর্তেই অবুধ সূর্য অকারণে অস্তাচলে তলিয়ে গিয়েছিল, কথা বাড়ায়নি কোন রকম বোঝা পড়ায়। খুব ভালো করে সেদিনের কথা অক্ষরে অক্ষরে লিখে রেখেছিলাম জানো, ডায়েরির সেই ছিঁড়ে দেওয়া অচেনা সব পাতায়। কোথায় যে সেসব হারিয়ে গেছে আজ তুমি তো জানতেই, তার হিসেব রাখার সাধ্য আমার হবে না। তবে সেই দিনই, হ্যাঁ হ্যাঁ সেই দিনই হবে, মনে আছে তোমার হাতের চিটোয় আঁকা সব সরলীকরণের অর্থ না বুঝেই কেমন উড়িয়ে দিয়েছিলাম আমি তাদের নিরুদ্দেশের পথে, ছাদের কার্নিশের শেষ ধাপে দাঁড়িয়ে অবলীলায়। আর তারপরেই কিরকম পাল্টে গিয়েছিল না সব, চোখের সামনের সব কোলাহল গুলিয়ে গিয়ে ফ্যাকাশে এক ঘোলা রং মেখে অচিরেই সন্ধে নামিয়েছিল
দুপুরের দুই প্রহরে আমাদের পাড়ায়, কি নিবিড় অপার অনাবিল পারদর্শিতায়, তাই না? আর আর তার নিমেষের মধ্যেই আমি কি যেন এক ঘরে দুদ্দার করে সিঁড়ি দিয়ে নামতে শুরু করেই মিলিয়ে গিয়েছিলাম তোমার বাড়ির সেই এক বাড়ি দেখা এক চিলতে বাগানে, ঠিক যেখানে জন্ম নিয়েছিল তোমার অজান্তেই সেই হলুদ ফুল আর মিথ্যে রঙের আগাছাড়া স্বপ্নদের অটুট বুননের চিলে কোঠায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লেখালেখি, কবিতা বা যে কোনো ধরনের সৃষ্টিমূলক কাজের মধ্যে নিজেদের মাতিয়ে তুলবেন। নমস্কার। রাইমোহন, তা তোমাদের গ্রামে আজ কীর্তন হয়? এক বাড়ি শুনেছিলাম, কিসব সুর তাদের, কি গলা! আহা, ঠিক যেন বর্ষার ভেজা মাটির সোদা গন্ধ মাখা এক তাল খাঁটি সোনা। আগে সেসব এখন আর কোথায়, গান গে এখন আর ফের চলবে কি করে, ও সব চুকে বুকে গেছে। সে কি, ইস, আমি যেবার গিয়েছিলাম মনে আছে কি যেন একটা মেলা ছিল, তাই না? হ্যাঁ, ওই তো ছাবন মেলা। ঠিক ঠিক ঠিক, শ্রাবণ মেলা, সেইখানেই তো প্রথম দেখলাম আমি ওদের, তাই না? মনে আছে আজও কিভাবে বিকেলের কোণে দেখা অপার্থিব আলো গায়ে মেখে মন্দিরের বাইরের চত্বরে জোট বেঁধে গান ধরেছিল ওদিন কীর্তনিয়ারা, আর গ্রামের সব মেয়ে বৌরা তাদের ঘিরে ধরে ভ্রমরের মতো বিভোর হয়ে নিজেদের মধ্যে আহরণ করছিল সেই সুর। নেশা লেগে গিয়েছিল গো রাইবোহন, ভাবলেই দেখো কেমন গায়ে কাঁটা দেয় আমার আজও। হ্যাঁ কর্তা বাবু, তা জানেন ওই মেয়ে মানুষগুলোর মধ্যে আমার নিজের বউটাও ছিল সেই সময়, আর মাঠের অন্য দিক থেকে কিছু ছেলে পুলে খেলছিল না, আমাদের ছেলেটাও ওইখানেই ছিল, দেখছিলেন তো? হুম, তোমার বাড়িতেই তো ছিলাম সে রাত্রে। আগে আমার বউ বেলে মাছে কি সুন্দর একটা রগরগে জোল বানিয়েছিল না, ওটা ওর হাতে খুব ভালো খেলত, তাই হবে হয়তো। আর আর রাইমোহন, ওই নদীর ধারে বেড়াতে যাওয়ার গল্পটা বলো, পূর্ণিমা ছিল বোধহয় সেদিন, নদীটার সারা বুক জুড়ে অবলীলায় সেই আলোয় যেন খেলে বেড়াচ্ছিল জলকণাদের মধ্যে ধারণ করা রাত পরীরা, কি অনির্বচনীয়, তাই না? আর মনে আছে মেলা ফিরতি কীর্তনের দল কেমন করে সেই আলো মেখে পাড়ে বসে গলা সাজছিল, চাতকের বুকে যেন শ্রাবণ ধারা বর্ষণ। পাগলগুলোর ওইসবই কাণ্ড তখন। আর নদীটা তার কিরকম টলটলে জল ছিল বলো। টলটলে কিনা জানা নেই, হবে সে জল যে ছিল
হাড়ে হাড়েই আজ টের পেয়েছি। নইলে গেল বছর বন্যায় সব ভেসে যেতে পারে অমনি করে বলুন। এই এই যাদের পড়ি বললেন না, তাদেরই চোখের সামনে ফুলে পেঁপে উঠে রাক্ষুষি হয়ে গোটা গাঁকে গিলে কেটে দেখেছি। আমার সেই বউ সুমত্ত ছেলেটা সব ভেসে গেল। জানেন, এই সামনেই 13ই পা দিত আমার আমার বাপধন। তা কীর্তনের দলটা বলছো সত্যি আর নেই? এখনই তো সময়। আচ্ছা, এইসব প্রাকৃতিক বিপর্যয় নিয়ে ওরা গান বাঁধতে পারে না? সত্যি বলতো, কত গুণী শিল্পী আছে আমাদের এই গ্রাম বাংলায়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, তাই না? সেই তো কর্তা বাবু, সুর না জমলেও কীর্তন বন্ধ হয় কি? তা আগে ঘিন্নিমাকে বলেছিলাম কিছু সাহায্যের জন্য, গায়ের যা অবস্থা, মড়ক লেগেছে যেন চারদিকে। সবাই অন্তত একটু কে পড়ে বাঁচতে পারত যদি একটু সাহায্য করতেন আমাদের। উফ, তোমার সাথে কথা বলতে বসলেই দেখেছ কেমন কথায় কথায় বেলা পড়ে যায়। নাও নাও, ওঠো দেখি এবার গোবিন্দজির নাট মন্দিরে সন্ধ্যারতির সময় হয়ে গেল যে। তোমার গিন্নিমার হাতে হাতে সব এবার গুছিয়ে দাও দেখি। তবে জানো রাইমোহন, এই আরতির সময় জল জল করতে থাকা কালো কোষ্ঠী পাথরের মূর্তিখানির দিকে তাকালে কি মনে হয় আমার? আহা, এরপর যদি অমন দিল দরদি কীর্তন শোনাতে পারতাম একটু প্রভুকে। হরি হরি, নমস্কার। এক অনন্য চেতনাকে হাতের চেটোয় ধরতে যতটা কাল অন্তরীক্ষের ভ্রাম্যমান হৃদয়ের লাগে, তার থেকে বেশ কিছুটা কম সময়ই হবে যখন আমি তোমায় চিনতাম। মনে আছে নিশ্চয়ই, তোমার পাশের পাড়াতে তো থাকতাম আমি, আর দেখতাম কেমন করে গ্রীষ্মের প্রখর দাবদাহে একা একা বসে থাকতে থাকতে তুমি কৃষ্ণচূড়া গাছের গোড়ায় বাঁধানো কবেকার ওই সিমেন্টের মাইল ফলকটাকে ঢেকে দিতে। আমার সারা ছোটবেলাটা জুড়ে বেঁচে আছে এখনো একটাই স্মৃতি, ওই ফলকটার প্রতি তোমার অদম্য আবেগ। আমার তিনতলার ঘরের জানালা দিয়ে যেন বড় মমতাময় নির্ভেজাল দেখাতো তোমাদের সেই ভালোবাসা মাখা ছোঁয়াছুঁয়ি খেলা। হিংসে হতো বড় জানো, মনে হতো আমার জীবনের অপ্রাপ্তির ঝুলি এতটা ভারী বলেই তোমার আমায় নয় পছন্দ, ওই নির্জীব রংচটা উত্তাপহীন শ্যাওলা ধরা মাইল ফলকটাকে। আমি যেন খুব চেষ্টা করতাম তোমার দৃষ্টি আকর্ষণ করতে, ঠোঁটে মায়ের ড্রেসিং টেবিল ঘেঁটে পুরনো লাল রংটা তো উদ্ধারই করেছিলাম
শুধু তোমার ওষ্ঠ রাঙাবো বলে। পারিনি কেন, তাও তোমার অজানা নয়। ঠোঁটের চেয়েও ওই লাল রং যে রক্তে আরো গাঢ়, তাই স্বাভাবিকভাবেই ঝোঁক ওদিকেই ছিল বেশি। আর সবটুকু শুষে নিতে তোমার তেমন সময়ও লাগেনি খুব একটা। সেই রক্ত শূন্যতা থেকে তো এরপর জানা ছকের গল্প, আসে মৃত্যু, পাড়ার মোড়ে জমায়েত, আন্দোলন, মিছিল, ভাঙচুর, হাতাহাতি, দাঙ্গা, মানে আর কিছুই নয়, ওই আর কি। এবার অন্য কারো বাড়ির সামনের বোগেনভিলিয়ার ঝোপের নিচে দুদিনের এই সামান্য মেহনতের পারিশ্রমিক হিসাবে রাতারাতি উত্থিত হওয়া ঝকঝকে আরেক মাইল ফলক, আমার তোমার মতোই অন্য কারো হেরে যাওয়া লাল রংকে সম্মানিত করবে। অনেকদিন খোঁজ খবর নেওয়া হয়নি তোমার, তা সব ভালো তো? শেষ যেবার দেখা হয়েছিল তোমার পাড়া সেই ইঁদো গলির ছিমছাম কফি শপে, মনে আছে? কথা তেমন এগোয়নি কিছু, শুধু তোমার ঠোঁটের বাঁ পাশের তিলটায় ছুটে পড়েছিল প্রজাপতিরা নিভৃতে কেমন বাসা বেঁধেছে, অজানা কোনো হবে হয়তো বসন্তেরই অসতর্ক মুহূর্তে। আচ্ছা, ওই দিনটার কথা মনে পড়ে তোমার? লম্বা ওভারকোটটা পরে যখন পিঠে রুকস্যাক বেঁধে হাতে সরু বাঁশের কুঞ্চি সামলে বেরিয়ে পড়েছিলে তুমি মেঘেদের দেশে একা একাই পাড়ি জমাবে বলে? চৌরাস্তার মোড়ে ট্রাফিক ডিঙিয়ে সময় মতো আর সেদিন না পৌঁছতে পারিনি আমি। আমার সামনে পড়ে থাকা পাহাড়িয়া অলিগলি তোমার নাম ধরে চিৎকার করে ডেকে ডেকে গলা ভেঙেছিল অজানা জ্বরের সন্ধিক্ষণে। তোমার ফিরে তাকানোর আশায় কুয়াশার বুকে ভাঙন ধরিয়েও তোমার সাড়া মেলেনি। কতবার জানতো ভেবেছি এরপর ভেজা ঘাসের ডগায় খালি পায়ের পাতার ছাপ ফেলে ফেলে এগিয়ে যাব আমিও বারান্দার কার্নিশে বড় হওয়া শহুরে জিনিয়া আর বোগেনভিলিয়ার নকশা টানা পথের সূত্র ধরে আগুন রঙা সেই রক্তকরবীর খোঁজে। এবারও বাদ সেধেছ সেই তুমি, তোমার প্রজাপতি রঙা তিলকে শুধু একাই এই বিশাল ব্রহ্মাণ্ডে আগল দিয়ে ধরে বেঁধে নিজের অন্তস্থে ধারণ করে রেখে। নমস্কার।